তা বন্ধুরা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এটা রিকোয়েস্ট ভিডিও, এটা আমাকে রিকোয়েস্ট করেছিল কয়েকজন বন্ধু। এটা হচ্ছে লং গ্লাসেস স্নিজিং চ্যালেঞ্জ ভিডিও। এটা দুটো ঘাস যেরকম পেয়েছি জোগাড় করেছি, তা তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে আমাদের ভিডিওটা। আমি আর আমার পার্টনার, আমার মেয়ে, আমরা দুজনে মিলে এটা করবো। তো তোমরা আমাদের ভিডিওগুলো দেখতে থাকো। যদি আমাদের চ্যালেঞ্জ ভিডিও তোমাদের ভালো লেগে থাকে, লাইক করো, কমেন্ট করো, করে আমাদের পাশে থেকে সাবস্ক্রাইব, যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা একটু আমাদের সাপোর্ট করো, না হলে তো আমার চ্যানেলটাকে আমি এগিয়ে নিয়ে যেতে পারবো না। তোমাদের সাপোর্ট ভালোবাসা তবে আমার একটা জায়গায় আমি পৌঁছাতে পারবো। তা তোমরা আমাদের একটু সাপোর্ট করো আর আমাদের ভিডিওগুলো সব তোমরা দেখো। তো চলো দেখতে থাকো আমাদের স্নিজিং লং গ্রাস দিয়ে স্নিজিং ভিডিওটা, স্নিজিং চ্যালেঞ্জ ভিডিও। এই দেখো এটা দুটো নিয়ে নিয়েছি। ঠিক আছে, ফোনের টাইমটা হলে ভালো হতো, কিন্তু একটাই ফোন যেহেতু, সেই জন্য একটা ঘড়ি আমরা সামনে রেখে দেবো, সেই হিসেবে আমরা জিনিসটা করবো। ঠিক আছে, তা আমরা টাইমটা সেট বলতে ঘড়ির কাটা দেখে আমরা ওখান থেকে আমরা বেছে নিয়েছি, ঠিক করে নিয়েছি 10 মিনিট। অতটা হয়তো হবে না, জানি না। তো চলো দেখতে থাকো। One, 2, 3. আমার একসঙ্গে দুটো। চারটে, 14টে। 6টা বাবা, 6 হয়ে গেল আমার। তো কটা? চোখে লাগবে, সব জল বেরিয়ে যাচ্ছে। দশ বার। 8, আমার 11। 12, 13, 13টা বাবা। No. ফিফটিন, 15টা। তোর? ওর 9, আমার 15। আওয়াজ করো না, দাঁড়া। 15, 17, 17টা। বেশি করে দিবি তো। 11 হয়ে গেছে, 12 হয়ে গেছে। ওরে বাবা, একসঙ্গে অনেকগুলো। 12 হয়ে গেছে, আবার 19।
20 তো বলো না। 15 এটা চিটিং হচ্ছে, কিন্তু এটা করলে হবে না। যা দেখেছো, ও হেরে যাচ্ছে বলে কিন্তু আমাকে এরকম করছে। বাবু দাঁড়া, সেই দেখ টাইম কিন্তু হয়ে এসছে, দেখ 12 ঘরে চলে এসছে। সবে 12, আমার কিন্তু 20 হয়ে গেছে। আমার 15, আমার 20 হয়ে গেছে। গীতা সাবাস, 18 হলো, 18 হয়ে গেছে। তুই তো আমাকে দুবার হেঁটে দিলি। 20 এরপর কিন্তু ওভার হয়ে গেছে। 12 ঘর ওভার হয়ে গেছে। এখানে শেষ করি। আমাদের ট্রাই হয়ে গেছে, দুজনে ডা হয়ে গেছে। আজকের চ্যালেঞ্জটা আমাদের দুজনের ড হয়েছে, কেউ হারেনি, কেউ জেতেনি, কারোর মনে কোনো দুঃখ থাকবে না, তাই তো? ওর প্রথমে হচ্ছিল না, বলছিল আমি পারবো না, পারছি না। তারপরে ও আমাকে তার দুবার গেটে দিয়েছে। তা চলো বন্ধুরা, আমাদের চ্যালেঞ্জ ভিডিওটা এখানেই কমপ্লিট করছি। নো স্নিজিং ভিডিও আজকে, হ্যাঁ উইথ লং গ্লাস। তো আজকে ভিডিওটা এখানেই কমপ্লিট করছি। তোমরা আমার ভাই এসেছে, তোমরা আমাকে সাপোর্ট করো, আমাকে একটু পাশে থেকো, সাপোর্ট করো। তোমাদের সাপোর্টে তবে যদি আমি একটু